বন্ধুরা দেখুন, এই নার্স মেয়েটি তার রোগীর সাথে কি করলো। তার ব্যক্তিগত কারণে তার রোগীকে বালিশ চাপাতে মেরে ফেলতে চেয়েছিল। আর পা নাড়ানো থেমে গেলে মেয়েটি মনে করে তার রোগীটা মারা গেছে, কিন্তু সে চলে যাওয়ার সময় তার একটু সন্দেহ হয়, তাই সে তার মুখটা দেখার জন্য কম্বলটা তুলতে গেছিল। কিন্তু কম্বলটি তুলতে গিয়ে সে এমন কিছু দেখলে যেটা দেখলে তুমি অবাক হয়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি মেয়ে হও লাইক করো, আর ছেলে হলে সাবস্ক্রাইব করো, আর তুমি যদি অন্য কিছু হয় তাহলে লাইক সাবস্ক্রাইব কিছুই করো না। কিন্তু তখন এই মেয়েটি দেখতে পায় ছেলেটির মুখে অক্সিজেন মাস্ক লাগানো আছে, যেটা দেখে মেয়েটি অনেক বেশি ভয় পেয়ে যায়।